হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। গাইস দেখো আজকে কতগুলো টয়েস নিয়ে এসেছে। ও নো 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 গাইস, দেখো কতগুলো টয়েস। ওয়াও, হেলিকপ্টার, বুলডোজার, ও এয়ারপ্লেন, ও নো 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 গাইস, দেখো কতগুলো টয়েস নিয়ে নিয়েছে। চলো গাইস, আমরা আজকে একটা ঝুড়ি কালেক্ট করে নিয়ে আসি। আমরা ঝুড়ির মধ্যে আমাদের সব টয়েসগুলো কালেক্ট করার চেষ্টা করবো। ও নো নো, শুরুতে আমরা কোনটা কালেক্ট করি? ওয়াও, এই যে আমাদের ডক্টরের যে এটা সেটাকে আমরা কালেক্ট করার চেষ্টা করি। চলো গাইস, ওয়াও, এই যে আমরা কালেক্ট করে ফেলছি। ও নো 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 গাইস, দেখো। ওয়াও গাইস, এবার আমরা যেটি কালেক্ট করবো। ও নো গাইস, দেখি দেখি কোনটা কালেক্ট করা যায়। ওয়াও, এই যে দেখো একটু কাউ এর উপরে একটা মানুষ বসে আছে। চলো গাইস, এটাকে আমরা কালেক্ট করে নিয়ে নিই। ও নো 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 নো, এই যে কালেক্ট করে নিয়ে ফেলছি। ওয়াও গাইস, এবার আমরা কোনটাকে কালেক্ট করে সেই চিন্তাই করতেছি। চলো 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 চলো, এই যে গাইস দেখো একটু মিনি ট্রাক। ও নো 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 গাইস, দেখো কত সুন্দর একটা মিনি ট্রাক। এই মিনি ট্রাকটাকে আমরা কালেক্ট করে ফেলি। ও কালেক্ট করে ফেলছি। ওয়াও গাইস, এবার আমরা কোনটাকে কালেক্ট করি? ও নো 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 গাইস, দেখো গাইস, এই যে দেখো একটা ডাম্পার ট্রাক। ও না, মিক্সার মেশিন গাইস, দেখো মিক্সার মেশিন। এই মিক্সার মেশিনটাকে আমরা কালেক্ট করার চেষ্টা করি। ও নো নো নো, এই কালেক্ট করে ফেলেছি। ওয়াও গাইস, দেখো আমাদের মিক্সার মেশিনকে আমরা কালেক্ট করে ফেলেছি। ওয়াও গাইস, এবার দেখি আমরা কোনটা কালেক্ট করি। দেখো কতগুলো টয়। চলো আমরা এই টয়েসগুলোকে কালেক্ট করার চেষ্টা করি। ও নো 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 গাইস, দেখতেই পারছো অনেক সুন্দর ভাবে কালেক্ট করার চেষ্টা করছি। রেড কালার কালেক্ট করলাম। চলো গাইস, এবার আমরা কোনটাকে কালেক্ট করি? ও নো নো গাইস, চলো এগিয়ে যাই। ওয়াও, ও সিংহ গাইস, দেখো দেখতে পাচ্ছি কি সিংহ আমরা কালেক্ট করে ফেললাম। ওয়াও গাইস, এই সিংহটাকে আমরা এখানে রেখে দিলাম। এবার কোনটাকে কালেক্ট করি? ওয়াও ওয়াও, ও ডাইনোসর। হ্যালো ডাইনোসর, তুমি কেমন আছো? ও নো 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 ডাইনোসর, চলো তুমি আমাদের বাস্কেটের মধ্যে থেকে যাও। ওয়াও গাইস, দেখো কত সুন্দর একটা ডাইনোসর। ও নো, ও গাইস দেখো একটি এলিফ্যান্ট। চলো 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 গাইস, আমরা এই এলিফ্যান্টটাকে কালেক্ট করার চেষ্টা করি। ওয়াও গাইস, চলো এই এলিফ্যান্টটাকে আমরা কালেক্ট করে নিয়ে আমাদের বাস্কেটের মধ্যে রেখে দিই। ও রেখে দিয়েছি। ওয়াও, টো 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 গাইস, ও রেড কালার হেলিকপ্টার। গাইস দেখতে পাচ্ছি একটা রেড কালার হেলিকপ্টার। এই হেলিকপ্টার তুমি আমাদের বাস্কেটের মধ্যে থেকে যা। ও টো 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 গাইস, এবার দেখি আমরা কোনটা কালেক্ট করি। চলো চলো চলো, ও দেখো গাইস মিনি একটা জেসিবি। চলো এই মিনি জেসিবিটাকে আমরা কালেক্ট করার চেষ্টা করি। ও নো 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 গাইস, এবার আমরা যেটাকে কালেক্ট করবো, এই দেখো একটা লাক্সারিয়াস কার কালেক্ট করবো। চলো, এই যে দেখো সেই লাক্সারিয়াস কার। ও নো নো, এই যে গাইস লাক্সারিয়াস কার কালেক্ট করে ফেলছি। ওয়াও গাইস, এবার আমরা যেটা কালেক্ট করব সেটা হলো একটি ইয়েলো কালার হেলিকপ্টার। চলো গাইস, এবার ওই ইয়েলো কালার হেলিকপ্টারকে আমরা কালেক্ট করার চেষ্টা করি। ও নো নো, কোথায় গেল? এই যে তোমাকে পেয়ে গেছি ইয়েলো কালার হেলিকপ্টার, তুমি কই? এই যে গাইস দেখো ইয়েলো কালার হেলিকপ্টারকে আমরা কালেক্ট করে ফেলছি। ওয়াও হেলিকপ্টার, চলো হেলিকপ্টারটা আমাদের বাস্কেটের মধ্যে নিয়ে নিলাম। এবার কোনটাকে কালেক্ট করি? ও নো গাইস, দেখি এবার কোনটা কালেক্ট। ওয়াও জিরাফ, দেখো গাইস একটু কত সুন্দর জিরাফ। চলো এই তুমি বাস্কেটের মধ্যে চলে যাও। ওয়াও, আমাদের বাস্কেটের মধ্যে চলে এসেছে। ও নো নো, ওয়াও গাইস দেখতে পারছো কত সুন্দর। এই দেখো কত সুন্দর একটি বাড়ির মধ্যে একটি পুতুল বসে আছে। ওয়াও, এই যে পুতুল, কি খবর? ও নো গাইস, দেখো এটা আবার কুড়ে ঘর। দেখো কত সুন্দর একটি কুড়ে ঘর। ওয়াও, ও নো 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 গাইস, দেখো কত আরেকটি কুড়ে ঘর চালা। এবার দেখি, ও সিংহ মামা এখানে, ও টাইগার মামা এখানে বসে আছে গাইস। ওয়াও, এই দেখো আরেকটি কুড়ে ঘর। ও নো নো, এখানে একটি কুড়ে ঘর। চলো গাইস, ও বেবি তুমি এখানে শুয়ে আছো? ওয়াও, দেখো গাইস এখানে আবার ও লাক্সারিয়াস কার। ও নো নো গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর।